নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটা আমি যেটা করতে চলেছি, পশ্চিমবঙ্গ থেকে কিভাবে তোমরা সিমলা মানালি বেড়াতে যাবে। তা আমি বাজেট ভিডিও করি, তাই আমি এই ভিডিওতে কেবলমাত্র ট্রেনের কথাই বলবো। পশ্চিমবঙ্গ থেকে ট্রেনে করে সিমলা মানালি ডাইরেক্ট কোনো ট্রেন নেই, ডাইরেক্ট যাওয়া যায় না। তাই অনেকে যায় কলকাতা থেকে নিউ দিল্লি বা দিল্লি বা চণ্ডীগড় বা আম্বেলা ক্যান্ট আর দিল্লি ক্যান্ট, এই কটা স্টেশন থেকে কিন্তু সিমলা মানালি যাওয়া যায়। মানালি যাওয়া যায় না, ডাইরেক্ট সিমলা তারপরে মানালি। তা যে সমস্ত ট্রেনগুলো হাওড়া শিয়ালদা থেকে কলকাতা বা শালিমার থেকে বা সাঁতরাগাছি থেকে যে সমস্ত ট্রেনগুলো দিল্লি বা দিল্লি নিউ দিল্লিতে যাচ্ছে, সে সমস্ত ট্রেন আর ডাইরেক্ট একটা গাড়ি যায়, সেটা হচ্ছে নেতাজি এক্সপ্রেস। সেই গাড়িটা সম্বন্ধে আমি বলবো। আমি গেছিলাম এই নেতাজি এক্সপ্রেসে, তো সেটা সম্বন্ধে আমি ভালোভাবেই তোমাদেরকে বলবো। দেখতে থাকো ভিডিওটা। প্রথম গাড়িটি হচ্ছে 12,259 বিকানের এসি দুরন্ত এক্সপ্রেস। এই গাড়িটি শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে বিকেল 5টার সময় আর বেলা 11টার সময় নিউ দিল্লি স্টেশনে পৌঁছে যায়। যাত্রাপথে সময় লাগে 18 ঘন্টা। এটা প্রতি সোমবার, বুধবার ও বৃহস্পতি ও শনিবার চলে। আর এই গাড়িটি যাত্রাপথে মোট 3খানা স্টেশনে দাঁড়ায়। এর কোনো স্লিপার এই গাড়িটা দুরন্ত এক্সপ্রেস, তো এর একটু ভাড়াটা বেশি। এর থার্ড এসি আছে 3,040 টাকা, সেকেন্ড এসি আছে 4170 টাকা, ফার্স্ট এসি 5,210 টাকা। পরের গাড়িটি হচ্ছে 12,313 শিয়ালদা রাজধানী এক্সপ্রেস। এই গাড়িটি শিয়ালদা থেকে বিকেল 4:50 ছাড়ে ও পরের দিন 10:50 নিউ দিল্লি স্টেশনে পৌঁছে যায়। গাড়িটির যাত্রাপথে সময় লাগে 18 ঘন্টা। এটা সপ্তাহে প্রত্যেক দিনই চলে। এই গাড়িটি যাত্রাপথে মোট 6টি স্টেশনে দাঁড়ায়। এর থার্ড এসির ভাড়া হচ্ছে 3,040 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 4,295 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 5,360 টাকা। তারপরের গাড়িটি হচ্ছে 12,381 প্রভা এক্সপ্রেস। এই গাড়িটি হাওড়া স্টেশন থেকে ছাড়ে সকাল 8:15। আর এই গাড়িটি যাত্রাপথে 21 ঘন্টা টাইম নেয়। নিউ দিল্লি স্টেশনে পৌঁছায় বিকেল সকাল 6টার সময়। যাত্রাপথে সময় লাগে 21 ঘন্টা 45 মিনিট। এটা টুয়েসডে, থার্সডে ও সানডে এই 3 দিন চলে, অর্থাৎ মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। এই 3 দিন এই গাড়িটি চলে। যাত্রাপথে 20টা স্টেশনে দাঁড়ায়। এর স্লিপার কোচের ভাড়া হচ্ছে 635 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 1665 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2385 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 4,045 টাকা। 12,311 নেতাজি এক্সপ্রেস। এই গাড়িটাই করে আমরা গেছিলাম। এই গাড়িটা কিন্তু ডাইরেক্ট কালকা অবধি যায়। ওখান থেকে আমরা টয় ট্রেনে করে চলে গেছিলাম প্রথমে সিমলা, তারপরে গেছিলাম মানালি। যারা বাজেট ট্যুর করবে তাদেরকে বলবো তোমরা এই গাড়িটা ধরেই যাও এবং ওখান থেকে টয় ট্রেন ধরো। টয় ট্রেনেরও ভাড়া ওই 91 টাকা মতো পড়বে। এই গাড়িটা সবথেকে বাজেট ট্যুরের মধ্যে সুবিধা হবে সিমলা মানালির ক্ষেত্রে। এই গাড়িটা হাওড়া স্টেশন থেকে ছাড়ে রাত্রি 9:55। কালকাতে পৌঁছায় 3টের সময়, সকাল 3টের সময়। কিন্তু এই গাড়িটা খুব ডিলে করে, খুব লেটে চলে। যাত্রাপথে সময় লাগে 29 ঘন্টা 5 মিনিট। এটা সপ্তাহে প্রত্যেক দিনই চলে। যাত্রাপথে 37খানা স্টেশনে দাঁড়ায়, কিন্তু তার থেকেও বেশি জায়গায় দাঁড়ায় স্টেশন না। এর পিছনে রাজধানী, তারপরে যেসব দুরন্ত, বন্দে ভারত যেসব গাড়িগুলো থাকে,
এ সবসময় তাদেরকে পাস করিয়ে করিয়ে চলে। তাহলে কিন্তু এই গাড়িটা খুবই সুবিধাজনক। ডাইরেক্ট কালকা থেকে টয় ট্রেন ধরে সিমলা চলে যেতে পারবে। ক্ষমা করবেন। এর স্লিপারের ভাড়া হচ্ছে 710 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 1860 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2675 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 4550 টাকা। ক্ষমা করবেন। পরের গাড়িটা হচ্ছে 22,857 বন্দে আনন্দ বিহার টার্মিনাল উইকলি সুপারফাস্ট এক্সপ্রেস। গাড়িটি সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়ে সকাল 10টার সময়, সকাল 8:50 আনন্দ বিহার টার্মিনাল স্টেশনে পৌঁছে যায়। এই গাড়িটি যাত্রাপথে 22 ঘন্টা 50 মিনিট টাইম নেয়। এই গাড়িটা সপ্তাহে একদিনই চলে, সোমবার। যাত্রাপথে 9খানা স্টেশনে দাঁড়ায়। এর স্লিপারের ভাড়া হচ্ছে 670, থার্ড এসির ভাড়া হচ্ছে 1755, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2520। পরের গাড়িটা হচ্ছে 12,273 নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেস। এই গাড়িটা হাওড়া স্টেশন থেকে ছাড়ে সকাল 8:35, সকাল 6:40 নিউ দিল্লিতে পৌঁছে যায়। যাত্রাপথে সময় লাগে 22 ঘন্টা 5 মিনিট। এটা প্রত্যেক সোমবার ও শুক্রবার চলে। যাত্রাপথে 5খানা স্টেশনে দাঁড়ায়। এর সেকেন্ড সিটিংয়ের ভাড়া হচ্ছে 675 টাকা, স্লিপারের ভাড়া হচ্ছে 1360, থার্ড এসির ভাড়া হচ্ছে 3300, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 4190, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 5570 টাকা। এরপরে হচ্ছে বিকানির সুপারফাস্ট এক্সপ্রেস 12,371 বিকানির সুপারফাস্ট এক্সপ্রেস। এর আগের গাড়িটা ছিল, নাম্বারটা মনে বলা হয়নি, 12,273 নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেস, আর 22,857 আনন্দ বিহার টার্মিনাল উইকলি সুপারফাস্ট এক্সপ্রেস। এবার যে গাড়িটির সম্বন্ধে বলছি 12,371 বিকানির সুপারফাস্ট এক্সপ্রেস। এই গাড়িটি হাওড়া স্টেশন থেকে ছাড়ে সকাল 8:15 ও সকাল 10:33 দিল্লি ক্যান্টনমেন্ট স্টেশনে পৌঁছে যায়। দিল্লি ক্যান্টনমেন্ট যাত্রাপথে সময় লাগে 26 ঘন্টা 18 মিনিট। এই গাড়িটা সপ্তাহে একদিনই চলে, সোমবার। কিন্তু বর্তমানে আমি যখন ভিডিওটা বানাচ্ছিলাম গাড়িটা ক্যান্সেল ছিল। এর স্লিপারের ভাড়া হচ্ছে 650 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 1700 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2440 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 4135 টাকা। তা তোমরা যখন অনলাইনে টিকিট কাটো একটু চেক করে নেবে যে কোন গাড়িটা চলছে। ওয়েবসাইটেও চেক করবে, IRCTC রেল কানেক্ট অ্যাপেও চেক করে নেবে, ঠিক আছে, যে কোন গাড়িটা চলছে কোন গাড়িটা অফ, বুঝে ট্রেনের টিকিট কাটবে। হ্যাঁ, তারপরের গাড়িটা হচ্ছে নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। এই গাড়িটা হাওড়া স্টেশন থেকে ছাড়ে বিকেল 4:50, সকাল 10:05 নিউ দিল্লি স্টেশনে পৌঁছে যায়। যাত্রাপথে সময় লাগে 17 ঘন্টা 15 মিনিট। এই গাড়িটা 6 দিন চলে সপ্তাহে, কেবলমাত্র রবিবার অফ থাকে। যাত্রাপথে 7খানা স্টেশনে দাঁড়ায়। এর থার্ড এসির ভাড়া হচ্ছে 3020 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 4140 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 5155 টাকা। গাড়িটির নাম্বার হচ্ছে 12,301। তারপরের গাড়ি হচ্ছে 12,329 ওয়েস্ট বেঙ্গল সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস। ক্ষমা করবেন। গাড়িটি শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে দুপুর 1:10, সকাল 8:50 গাড়িটি আনন্দ বিহার টার্মিনাল স্টেশনে পৌঁছে যায়। তা এই গাড়িটি যাত্রাপথে সময় লাগে 19 ঘন্টা 40 মিনিট। এই গাড়িটি টুইসডে চলে, অর্থাৎ মঙ্গলবার, সপ্তাহে একদিন। গাড়িটি যাত্রাপথে 7খানা স্টেশনে দাঁড়ায়। এর স্লিপারের ভাড়া হচ্ছে 635 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 1665 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2385 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 4045 টাকা।
এর পরের গাড়িটি হচ্ছে 12,323 বার্মা সুপারফাস্ট এক্সপ্রেস। গাড়িটি হাওড়া স্টেশন থেকে ছাড়ে বিকেল 6:50 ও বিকেল 3:25 দিল্লি স্টেশনে পৌঁছে যায়। এই গাড়িটির সময় লাগে যাত্রাপথে 20 ঘন্টা 35 মিনিট। এটা টুয়েসডে আর অর্থাৎ মঙ্গলবার আর শুক্রবার চলে, ফ্রাইডে। যাত্রাপথে সময় লাগে 7 ঘন্টা। এই যাত্রাপথে টোটাল 7খানা স্টেশনে দাঁড়ায়। এর স্লিপারের ভাড়া হচ্ছে 635 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 1665 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2385 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 4045 টাকা। 12,379 জালিয়ানওয়ালা এক্সপ্রেস। এটা শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে দুপুর 1:10। সকাল 9টার সময় দিল্লি স্টেশনে পৌঁছে যায়। যাত্রাপথের সময় নেয় 19 ঘন্টা 50 মিনিট। সপ্তাহে একদিনই চলে, শুক্রবার। যাত্রাপথে 10খানা স্টেশনে দাঁড়ায়। স্লিপারের ভাড়া 635, থার্ড এসির ভাড়া হচ্ছে 1665, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 2385, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 4045। যাই হোক, এই সিমলা মানালি তা বন্ধুরা, যেটা বলছিলাম, আমার ভিডিও পুরো এন্ড স্ক্রিন অবধি তোমরা দেখো। এন্ড স্ক্রিনে কিছু আমার ব্লগ, এই সিমলা মানালি দিয়ে বেশ কিছু ব্লগ ভিডিও আমি দিয়ে রাখবো, ও আই বাটনে আমি বেশ কিছু ভিডিও দিয়ে রাখবো। আর আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি যতগুলো টোটাল ব্লগ ভিডিও বানিয়েছি সমস্ত কিছু ভিডিওই আমি কিন্তু দিয়ে রাখবো। তোমরা কিন্তু ভিডিওগুলো প্লিজ, যারা আমার নতুন চ্যানেলে এসছো তারা আমার ভিডিওগুলো একটু দেখো, আর পারলে ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার করে দিও। আর যে কথাটা বলার, যারা আমার চ্যানেলে নতুন এসছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তেমন কিছু বলবো না। এরপরে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে কালকা থেকে সিমলা যাওয়ার যে টয় ট্রেন আছে তার সমস্ত ডিটেলস আমি কিন্তু এর পরের ভিডিওতে তোমাদেরকে বলবো। তা বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ অবধি। ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। নমস্কার। অনেকে ট্যুরটা প্যাকেজ ট্যুরে যায়। প্যাকেজ ট্যুরটা কিন্তু বেশিরভাগ চণ্ডীগড় স্টেশন থেকেই হয়। ওখান থেকে ওদের গাড়ি পিক আপ করে সিমলা মানালি এসব ঘুরিয়ে টুরিয়ে আবার চণ্ডীগড়ে নামিয়ে দেয়। তা এইসব ব্যাপারে কিন্তু আমার ভিডিও লিঙ্কে তোমরা দেখতে পারবে টোটাল ব্যাপারটা। আমি ট্রেনের ব্যাপারে যেহেতু বলছি, তা এই চণ্ডীগড় স্টেশনে যেতে গেলেও কিন্তু তোমাদের ওই কালকা মেলে বা নেতাজি এক্সপ্রেসেই উঠতে হবে। 12,311 নেতাজি এক্সপ্রেসেই তোমাদের কিন্তু উঠতে হবে। তা তোমরা যেটা বেস্ট মনে করবে যে আমরা প্যাকেজ ট্যুরে যাব, কোনো ঝুট ঝামেলায় যেতে চায় না, নিজেরা কিছু চিনে না জানি না, তাহলে তারা কিন্তু ওই চণ্ডীগড় স্টেশন থেকে প্যাকেজ ট্যুরে যেতে পারো। যারা মনে করবে যে না, কালকা স্টেশন থেকে টয় ট্রেনে করে সিমলা পৌঁছবো, মানে টয় ট্রেনের একটা সুন্দর জার্নির মজা নেব, মনোরম দৃশ্য, পাহাড়ি রাস্তা, পাহাড়ে কীভাবে টয় ট্রেন উঠছে, অত উঁচু পাহাড়, কীভাবে টয় ট্রেন ওঠে নামে, এইসব ব্যাপারগুলো দেখার জন্য যদি যেতে চাও তাহলে তোমরা কালকা স্টেশনেই পৌঁছাও। কালকা স্টেশন থেকে টয় ট্রেনে করে কিন্তু তোমরা সিমলা পৌঁছে যাবে। আর বিভিন্ন ধরনের ভাড়ার, মানে গাড়ি ভাড়ারও রেট আছে। আমি কিন্তু বাজেট ট্যুর করি, তাই আমি ওই 100 টাকার মধ্যে যে টিকিটটা ছিল 91 টাকা, সেই ট্রেনে আমি গেছিলাম। তা তোমরা একটু এর পরের ভিডিওটা কিন্তু আমি ওই কালকা টু সিমলা টয় ট্রেনের যে ভিডিও হবে সেই ভিডিওটা কিন্তু আমি বানাবো। তা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
I don't think you understand what I'll go through just to be in control of my life soon. All the negativity, man, I'm immune. I don't really need a mask with all I've been through. I've been making changes for the ages. 5-10 year plans are contagious. I attack that shit, I'm tenacious. And if you ain't, get the fuck out of my way then. Got one life, I won't regret it. I will fight until I get it. I'll look back one day from heaven and say, damn, I learned some lessons. And say, damn, I had no questions. I had fun in every second, and the journey was a blessing, yeah.